students, myself Sujata Swami is the English poetry class for class 9 students. I am going to explain our poetry on the basis of my 10 years teaching experience as an English teacher. Hello students, at the English poetry class, class 9 student. আমি সুজাতা সুমন, আমি তোমাদের একটা পোয়েট্রি এক্সপ্লেন করব আমার 10 বছরের পড়ানো অভিজ্ঞতা দিয়ে। সো মাই ডিয়ার স্টুডেন্টস, লেটস টেক দ্য চার্ম অফ দ্য পোয়েট্রি দ্য রোড নট টেকেন বাই দ্য মোস্ট সেলিব্রেটেড পোয়েট রবার্ট ফ্রস্ট। তো আমরা একটি কবিতার আনন্দ নেব, সেই কবিতাটির নাম দ্য রোড নট টেকেন, আর সেই কবিতাটির কবি হলেন বিখ্যাত কবি রবার্ট ফ্রস্ট। সো ফার্স্ট টুডে ফার্স্ট আই উইল গিভ ইন্ট্রোডাকশন টু দ্য পোয়েট্রি অ্যান্ড দেন আই উইল গিভ এ শর্ট ডেসক্রিপশন অফ দ্য পোয়েট। তো আমি আজকে প্রথমে পোয়েট্রিটার একটা ভূমিকা দেব আর কবি সম্বন্ধে কিছু কথা বলব। সো লেট মি গিভ এন শর্ট ডিসক্রিপশন অফ দ্য পোয়েট। নাও রবার্ট ফ্রস্ট ওয়াজ এ ফেমাস আমেরিকান পোয়েট, হি বিলং টু 20th সেঞ্চুরি, হি ওয়াজ এ মডার্ন পোয়েট বাট হি ওয়াজ ডিফারেন্ট ফ্রম আদার মডার্ন পোয়েটস। হি ওয়াজ modern in soul, but his style of presenting the poetry was traditional. His style of expressing his feelings was traditional or conventional. So ami poet shomonde kichu kotha bolchi ajke. Ei poetry ta the road not taken, ei poetry ta ekjon bikkhato poet Robert Frost er. তো রবার্ট ফ্রস্ট ছিলেন একজন বিখ্যাত আমেরিকান পোয়েট। উনি আধুনিক ছিলেন, কিন্তু অন্য আধুনিক পোয়েটদের থেকে বা অন্য আধুনিক কবিদের থেকে উনি আলাদা ছিলেন। উনি কি ব্যাপারে আলাদা ছিলেন? উনি মনে প্রাণে আধুনিক ছিলেন, কিন্তু উনার লেখনী ধরন, উনি যেভাবে নিজের ফিলিংসটা নিজের অনুভূতিগুলোকে প্রকাশ করতেন, সেগুলি ছিল সম্পূর্ণ পরম্পরাগত। Let me start the story explaining the poetry. Now, the poet Robert Frost, in his poetry, The Road Not Taken, has focused our attention to a very practical problem and simple truth of our life. It is a poem which is concerned with decision making. It is a poem of decision making. Now, Robert Frost has focused, or he has emphasized, the importance of decision making in difficult situations or in critical situations. It is a very we always face such problems in our day-to-day life. It is a very common problem, and we always face such problems in our day-to-day life. For a man, there may be different roads open before him, but he cannot go through all the roads. He have to choose only one path or only one road. So he have to take decision, and this decision making is very difficult because he cannot go through all the roads. He have to choose the correct road. We have different options before us, but we cannot go through all the options. We have to choose only one option. This frequently
frequently occurs in our day-to-day life or in our everyday life. Now, I am giving an example from our everyday life. Suppose you have completed your matriculation examination and you will find that after completing your matriculation examination, you will find that several streams open before you. Now, you will find Earth, Commerce, Science, but you cannot go through all the streams. You have to choose only one. Similarly, after completing your higher secondary examination, you will find different paths open before you. But you cannot go through all the paths. You have to make a choice. You cannot be a doctor, an engineer, and a professor at the same time. You have to choose only one profession. And this is a very difficult task. If your decision is right, then your life will be better. So, decision making is a very tough problem. Now, the poet in his poetry has emphasized on that point that decision making is a very tough problem. Because a time will come ages and ages after when we will say with a sigh that if we had taken the other path, today our life would have been different. This problem occurs to everyone's life. Everyone faces this problem. This is a very common problem. So, Kobi ei alochyo kobitay ekti puro shottyer proti amader drishtipat korechen. এই কবিতাটা হলো সিদ্ধান্ত নেওয়ার কবিতা। কবি আমাদের দৃষ্টিপাত এটার প্রতি করেছেন যে আমরা কিভাবে সিদ্ধান্ত নেব কোন কঠিন পরিস্থিতিতে। আর প্রতিটি মানুষের সামনে অনেক রাস্তা খোলা আছে, অনেক রাস্তা, কিন্তু সব রাস্তা দিয়ে সে একসাথে যেতে পারবে না। তাকে বেছে নিতে হবে কোন রাস্তাটা তার জন্য উপযুক্ত। কোন রাস্তা দিয়ে সে গেলে জীবনে কৃতকার্য হবে সেটা তাকে বেছে নিতে হবে। এটা প্রত্যেকের জীবনে এই সময়টা আসে আর আমাদের প্রত্যেকদিনই প্রায় আমাদের এই প্রবলেমটা ফেস করতে হয়। তো দৈনন্দিন জীবনে আমাদের এই প্রবলেমটা হয়তো ফেস করতে হয়। তো আমি একটা দৈনন্দিন জীবনের থেকে এক্সাম্পল দিচ্ছি বা উদাহরণ দিচ্ছি। তোমরা তোমাদের ম্যাট্রিকুলেশন শেষ করার পর দেখবে তোমাদের সামনে প্রচুর শাখা খোলা, যেরকম আর্টস, কমার্স, সায়েন্স। তো তোমরা সব তিনটা শাখা নিয়ে তো পড়তে পারবে না, তোমাদের চুজ করতে হবে কোন শাখাটা তোমাদের তোমার জন্য উপযোগী হবে। তো এভাবে তোমাকে বেছে নিতে হবে। আবার হায়ার সেকেন্ডারি কমপ্লিট করার পর দেখবে তোমাদের সামনে অনেক রাস্তা খোলা আছে। তো সব রাস্তা দিয়ে তো তোমরা একসাথে যেতে পারবে না, তোমাদের যে কোনো একটা রাস্তাকে বেছে নিতে হবে। একসাথে তোমরা তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হতে পারবে না, যে কোনো একটা প্রফেশন বা যে কোনো একটা জীবিকা তোমাদের বেছে নিতে হবে। কিন্তু এই বেছে নেওয়াটা এত সুবিধা না, এই চয়েসটা এত সোজা না, এত এটা যথেষ্টটা কঠিন, এত সোজা না। তো কবি বলেছেন যে এই সিলেকশন বা এই বেছে নেওয়া বা এই চয়েসটা খুব কঠিন, কারণ একটা সময় আসবে অনেক অনেক যুগ পর যখন আমাদের দুঃখের সাথে মনে হবে যদি আমরা অন্য পথটা দিয়ে যেতাম তাহলে হয়তো আজকে আমাদের জীবনটা অন্যরকম হতো। এই এক্সপিরিয়েন্সটা বা এই অনুভূতিটা প্রায় সবারই, ম্যাক্সিমাম মানুষেরই। তো এই ডিসিশন মেকিংটা খুব টাফ। নাও আওয়ার ডিসিশনস ডিটারমাইন আওয়ার ফিউচার। Our future will tell us whether the decisions which we have taken in the past are right or wrong. If our decisions are right, then our life will be beautiful. So, this decision making according to poet is very tough. This decision are the steps which take us forward in our life. We can look back to our decisions. We cannot come back to the point where we have taken to the
taken the decisions. We cannot come back to the point where we have taken the decisions, and we cannot change our decisions. We can only look back and repent on our decisions. So, Kobi bolechen, decisions holo siddhanto neoa holo amader jiboner sopan ba shiri ja amader egiye jete sahajjo kore. Amader siddhantoi amader bhobishyot nirnoy kore. Amader bhobishyot bole debe যে সিদ্ধান্তগুলি নিয়েছিলাম সেগুলি ঠিক না বেঠিক। যদি আমাদের সিদ্ধান্তগুলি ঠিক হয় তবে আমাদের ভবিষ্যৎ খুব সুন্দর হবে। তো আমরা আমাদের পিছনে খালি তাকাতে পারি, আমরা পিছনে ফিরে যেতে পারি না। যে সময় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম সেই জায়গায় আমরা যেতে পারি না, গিয়ে আমরা আমাদের ডিসিশন বা সিদ্ধান্ত চেঞ্জ করতে পারি না, আমরা পিছনে গিয়ে আমাদের সিদ্ধান্তকে পাল্টাতে পারি না। আমরা খালি পিছন ফিরে দেখতে পারি, আমরা খালি পিছন ফিরে তাকাতে পারি আর অনুশোচনা করতে পারি, দুঃখ করতে পারি বা অনুতাপ করতে পারি, কিন্তু আমরা অতীতে গিয়ে আমাদের সিদ্ধান্তগুলিকে পাল্টিয়ে দিতে পারি না। তাই সিদ্ধান্ত নেওয়ার সময় কবি বলেছেন আমাদের ভেবে চিন্তে নিতে হবে। আমাদের সামনে অনেক অপশনস আছে, সব অপশনস আমরা একসাথে অ্যাভেল করতে পারবো না, একসাথে নিতে পারবো না। তার জন্য আমাদের সিদ্ধান্তটা খুব চিন্তা করে নিতে হবে। তো দ্য মেনি অপশনস ওপেন বিফোর আস, বাট উই ক্যানট গো থ্রু অল দ্য অপশনস, বাট উই ক্যানট অ্যাভেল অল দ্য অপশনস, উই হ্যাভ টু চুজ এনি ওয়ান অপশন অ্যাট এ টাইম। সো উই ক্যান সি দ্যাট ইন পোয়েটস ইমাজিনেশন দেয়ার ইজ এ টিউন অফ স্যাডনেস অর সোলফুলনেস। তো আমরা দেখতে পাচ্ছি কবির কল্পনায় একটা সূক্ষ্ম দুঃখের ধ্বনি ধ্বনিত হচ্ছে। সো এভরিওয়ান ফেসেস দিস প্রবলেম, অ্যান্ড পোয়েট রবার্ট ফ্রস্ট হ্যাজ ইন হিজ পার্সন হি অলসো ফেস সাচ এ প্রবলেম ইন হিজ লাইফ। তো সবাই নিজের জীবনে সাধারণত এই প্রবলেমটা ফেস করে থাকে, আর কবি রবার্ট ফ্রস্টের জীবনে এরকম একটা ঘটনা ঘটেছে। The poet, while traveling through a wood or forest, came to a point where the road diverged in two roads. The poet cannot go through the two roads, he has to select only one road. এখানে আমরা পিকচারটা দেখছি, we can see the picture here. This is an empty forest. The poet Robert Frost came here at this point. While traveling through the wood, came here at this point. Now he found here that here one road diverged in two roads. The poet cannot go through the two roads, he had to choose only one road. Now this decision making is very tough. Kobi amra ekhane dekhte pacchi je kobi ei oronno bhumite eshechen ar ei jaygatay point tay uni eshechen। আর এখানে উনি দেখতে পাচ্ছেন যে একটা রাস্তা দুই ভাগে বিভক্ত হয়ে দুটো রাস্তা হয়ে গেছে। তো কবি দুটো রাস্তা দিয়ে তো যেতে পারবেন না, তাকে যে কোনো একটা রাস্তা বেছে নিতে হবে। হি হ্যাড টু চুজ ওনলি ওয়ান রোড, হি ক্যানট গো থ্রু অল দ্য টু রোডস এট এ টাইম। তো এটা একটা খুব কঠিন পরিস্থিতি। তো এই ডিসিশনটা কবি নিয়েছিলেন। তারপর পরবর্তী আমি আমার নেক্সট ক্লাসে এক্সপ্লেন করব লাইন বাই লাইন।